এ নিয়ে প্রতিবেদন থাকছে সংবাদের শেষ অংশে। চলে যাচ্ছি পরবর্তী সংবাদে। ব্রহ্মপুত্র ও যমুনার পানি কমতে থাকায় জামালপুর, সিরাজগঞ্জ ও কুড়িগ্রামের বন্যা পরিস্থিতির উন্নতি হয়েছে। তবে দুর্গত এলাকায় খাবার ও বিশুদ্ধ পানির সংকটের পাশাপাশি ছড়িয়ে পড়ছে পানিবাহিত নানা রোগ। জামালপুরে যমুনার পানি নামতে থাকায় ঘরে ফিরতে শুরু করেছে নিম্নাঞ্চলের মানুষ। এক সপ্তাহ বন্ধের বন্যা পরিস্থিতি নিয়ে জানাতে জামালপুর থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী সাইমুম সাব্বির শোভন। শোভন, জামালপুরে বন্যার কারণে ক্ষয়ক্ষতির পরিমাণ কেমন, আর বন্যা দুর্গত এলাকায় কোনো ধরনের ত্রাণ সহায়তা পাওয়া যাচ্ছে কিনা? দেখুন, যমুনা নদীর পানি এখন বিপদসীমার 26 সেন্টিমিটার নিচে দিয়ে প্রবাহিত হচ্ছে। এতে কিন্তু নিম্নাঞ্চলের সকল পানি যমুনা নদীতে চলে গেল। এখন যমুনা নদীর তীরবর্তী যে অঞ্চলগুলো আছে, যেমন ধরেন আমি এখন আছি ইসলামপুর উপজেলার চিনাডলি ইউনিয়ন পরিষদের ঠিক পেছনে। এখানকার যে একদম যমুনা নদীর পাশে যে অঞ্চল আছে, সেই জায়গাগুলোতে কিন্তু পানি এখনও আটকে আছে। এতে সাধারণ মানুষের কিছুটা দুর্ভোগ পোহাতে হচ্ছে। তারপরে দেওয়ানগঞ্জ উপজেলার যে চিকাজানি ইউনিয়নের গুজিমারি এলাকা, সেই জায়গাও কিন্তু বন্যার পানিতে এখনও তলিয়ে আছে। তো এতে করে সাধারণ লোকজনের বেশ ভালোই দুর্ভোগ হচ্ছে। আর ক্ষয়ক্ষতির কথা যেটি বললেন, যে আমরা প্রতিবার যেসব দেখি যে বন্যায় বাড়িঘর ক্ষতিগ্রস্ত হয়, মৎস্য খামার ক্ষতিগ্রস্ত হয়, তো আসলে এবার তেমনটি ঘটেনি। এবারের বন্যায় এবারের বন্যায় জেলার প্রায় যে 17টি ইউনিয়ন পানিবন্দী ছিল, সেই 17টি পানিবন্দী গ্রামের প্রায় 42,000 মানুষ পানিবন্দী থাকে। তো মাত্র 5 থেকে 6 দিন ছিল। বিকাশ করলেই বিশ্বকাপের টিকিট হবে। বেশিবার রিচার্জ বিকাশ করো, বিশ্বকাপ টিকিট জিতো।